কাশি ড্রাই হোক বা ওয়েট, যে কোনো ধরনের কাশি কিন্তু আমাদের প্রচণ্ড সমস্যার সৃষ্টি করে। আমাদের গলার মধ্যে সবসময় খুসখুস ভাব বা ব্রঙ্কিওলের সমস্যা বা ব্রঙ্কিওল বা ট্রাকিয়ায় বিভিন্ন ধরনের অস্বস্তি সৃষ্টি করে কিন্তু কাশি। আজ আমি কাশি, তার কারণ এবং তার হোমিও রেমেডি নিয়ে আলোচনা করব। তো শুরু করার আগে বলবো, যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন এবং কোনো সাজেশন বা পরামর্শ বা কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আসুন শুরু করা যাক। তো কাশি আমাদের শরীরের যে শ্বাসযন্ত্র, মুখ থেকে শুরু করে ট্রাকিয়া থেকে শুরু করে ফুসফুস, এইখানটায় প্রচণ্ড সমস্যার সৃষ্টি করে। সাধারণত ব্যাকটেরিয়া, ফাঙ্গাস বা কোনো অ্যামিবয়েডাল যে সাবস্ট্যান্স থাকে প্রকৃতিতে ছড়িয়ে ছিটিয়ে বা পরিবেশের মধ্যে থাকে, সেগুলো বাতাসের মাধ্যমে আমাদের শ্বাসবায়ু, নাক বা মুখ দিয়ে আমরা যখন শ্বাসবায়ু গ্রহণ করি তার মাধ্যমে শরীরে প্রবেশ করে। আসলে কাশি আমাদের ট্রাকিয়ার একটি সমস্যা। মুখ দিয়ে বা নাক দিয়ে যখন জীবাণু প্রবেশ করে তখন আমাদের ট্রাকিয়ায় গিয়ে সেগুলো কিন্তু সমস্যার সৃষ্টি করে। ওই জন্যে কাশির সময় বা কাশির পূর্বে আমাদের গলা খুসখুস করে, তারপরে কাশি শুরু হয়। কাশি আসলে আমাদের শরীরের একটি প্রতিরোধক ব্যবস্থা বলা যায়। মানে শরীরের আমাদের শ্বাসযন্ত্র, মুখ বিবর থেকে শুরু হয়ে যে ট্রাকিয়া, এখান দিয়ে যে ট্রাকিয়া দিয়ে মূল শ্বাসযন্ত্র যখন ফুসফুসে প্রবেশ করে, তখন কাশির মাধ্যমে আমাদের শরীর সেই জীবাণুগুলোকে প্রতিরোধ করার চেষ্টা করে। তো এটিই হলো কাশি হওয়ার মূল কারণ। সাধারণত আমাদের যখন কাশি হয় তখন বিভিন্ন ধরনের সিরাপ, অ্যান্টিবায়োটিক এইসব আমাদেরকে গ্রহণ করতে হয়। এইসব সিরাপ এবং অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন ধরনের যেসব ওষুধ আমরা ব্যবহার করি, সেগুলো কিন্তু আমাদের শরীরে অনেকটাই খারাপ প্রভাব বিস্তার করে। যেমন কাশির সিরাপ খেলে অধিকাংশ সিরাপের ক্ষেত্রেই কিন্তু সবসময় ড্রাউজিনেস ফিলিংটা ভেতরে থেকে যায়, সবসময় ঘুম ঘুম ভাব এবং লেজিনেস কিন্তু শরীরে আমরা ফিল করি। তাছাড়া অ্যান্টিবায়োটিকের যেসব সাইড এফেক্ট আমরা এখন সবাই সেটা কিন্তু জানি, যে অ্যান্টিবায়োটিক শরীরে কিন্তু রেসিস্ট্যান্ট হয়ে যায়, সেক্ষেত্রে এটি শরীরে মারাত্মক প্রভাব কিন্তু ফেলে। এবার আসুন দেখা যাক আমাদের হোমিও সিস্টেমের ক্ষেত্রে কি কি এর প্রতিরোধক বা এর কাশি থেকে উপশমকারী ওষুধ রয়েছে। তো আমাদের হোমিওপ্যাথিতে কাশি, কোল্ড থেকে কাশি হোক বা কাশি ওয়েট হোক, কাশি ড্রাই হোক, কাশিতে শ্লেষ্মা উঠুক চাই না উঠুক, কিন্তু কাশি নিবারিত করার জন্য আমাদের অত্যন্ত এফেক্টিভ মেডিসিন কিন্তু হোমিওপ্যাথিতে রয়েছে। তো সর্বপ্রথম যে মেডিসিনটি আমাদের হোমিওপ্যাথিতে উঠে আসে সেটিকে আমরা বলি জাস্টিসিয়া। তো জাস্টিসিয়া আমরা মাদার টিংচার ফর্মে গ্রহণ করব। মাদার টিংচার সম্পর্কে ইতিমধ্যে আমি একটি ভিডিও দিয়েছি, ভিডিওটি আই বাটনে দেওয়া থাকবে, প্রয়োজনে দেখে নেবেন। তো জাস্টিসিয়া মাদার টিংচার আমরা আমাদের ট্রাকিয়া থেকে শুরু করে শ্বাসযন্ত্রের বিভিন্ন সমস্যার জন্য ব্যবহার করি। তো কাশির ক্ষেত্রে জাস্টিসিয়া মাদার টিংচার অত্যন্ত ফলপ্রদ একটি মেডিসিন। তো জাস্টিসিয়া আমাদের চেস্টে যে কনজেশনের সৃষ্টি হয় কফের ক্ষেত্রে, কফ যখন বুকে জমে যায়, সেই কনজেশন, আমাদের চেস্টের কনজেশনকে ক্লিয়ার করার জন্য জাস্টিসিয়া কিন্তু অত্যন্ত এফেক্টিভ একটি মেডিসিন। তাছাড়া কাশির সঙ্গে যদি মাথা ধরা, মাথা ব্যথা এই সম্পর্কিত কোনো সমস্যা কাশির সঙ্গেই দেখা যায়, সেক্ষেত্রে জাস্টিসিয়া কিন্তু অত্যন্ত এফেক্টিভ একটি মেডিসিন। আরেকটি অত্যন্ত এফেক্টিভ মেডিসিন রয়েছে যেটিকে আমরা সকলেই চিনি তুলসী হিসাবে। একে আমরা হোমিওপ্যাথিতে বলি অসিমাম স্যাংটাম। তো অসিমাম স্যাংটাম তুলসীর মাদার টিংচার আমরা কাশির ক্ষেত্রে গ্রহণ করি। আসলে তুলসী আমরা ছোটবেলা থেকেই ব্যবহার করে আসছি। তুলসীতে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল দুটি উপাদানই বিদ্যমান। এই জন্যে এটি আমাদের এইসব কফ সম্বন্ধীয় সমস্যা দূর করার জন্য খুবই এফেক্টিভ একটি মেডিসিন।
জাস্টিসিয়া এবং অসিমাম স্যাংটামের পরে আরেকটি আমাদের মেডিসিন আসে, যে মেডিসিনটি কফ এবং সেই সম্পর্কিত অন্যান্য সমস্যার ক্ষেত্রে অতি দ্রুত ক্রিয়াশীল একটি মেডিসিন। একে আমরা বলি আরোলিয়া রোসেমোজা। তো এই আরোলিয়া রোসেমোজা কাশির ক্ষেত্রে খুবই এফেক্টিভ একটি মেডিসিন। এটি আমাদের শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। যখন আমাদের শরীরে টক্সিফিকেশন হয় বা টক্সিনের মাত্রা বেড়ে যায় বিভিন্ন ব্যাকটেরিয়াল বা ভাইরাল আক্রমণের ফলে, তো সেই ক্ষেত্রে আমাদের শরীরকে বা আমাদের বুকের কনজেশন বা ট্রাকিয়ার সমস্যা বা গলার খুসখুস এইসবের দূর করার জন্য আরোলিয়া রোসেমোজা অত্যন্ত এফেক্টিভ এবং এটি শরীরকে ডিটক্সিফাই করে। তাছাড়া শরীরকে স্টিমুলেটও করে, যে এইসব জীবাণুর বিরুদ্ধে লড়াই করতে আরোলিয়া রোসেমোজা কিন্তু আমাদের শরীরকে উদ্দীপ্ত করে তোলে। তো কাশি যত পুরাতনই হোক আর যত নতুনই হোক, মানে অ্যাকিউট কফ ক্রনিক কফ, তো অ্যাকিউট এবং ক্রনিক দুটি কফের ক্ষেত্রেই আমরা কিন্তু এই তিনটি মেডিসিন ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে তিনটি মেডিসিনই আমরা কিন্তু মাদার টিংচার ফর্মে ব্যবহার করব। তো একটি ফর্মুলা এক্ষেত্রে আমরা অনুসরণ করতে পারি। জাস্টিসিয়া মাদার টিংচার, অসিমাম স্যাংটাম এবং আরোলিয়া রোসেমোজা, তিনটি মাদার টিংচারই কিন্তু আমরা সংগ্রহ করে নেব যে কোনো হোমিও শপ থেকে। এবং হোমিও শপে খালি বোতল কিনতে পাওয়া যায়। তো 100 ml একটি খালি কাচের বোতল আমরা হোমিও শপ থেকে সংগ্রহ করব এবং তিনটি মেডিসিন, জাস্টিসিয়া মাদার টিংচার 30 ml, আরোলিয়া রোসেমোজা এবং অসিমাম স্যাংটাম, তিনটি মেডিসিন আমরা 30 ml করে নিয়ে 100 ml এর একটি খালি শিশিতে মিশ্রিত করব। তো এই মিক্সচারটি ব্যবহার করলে আমাদের কাশি যত পুরনো কাশি হোক, আমাদের কাশি 100% কিন্তু নিরাময় হওয়া সম্ভব। এর কম্বিনেশন ছাড়াও আরেকটি এফেক্টিভ মেডিসিন আমাদের রয়েছে। তো এই মেডিসিনটি একটি পেটেন্ট মেডিসিন। এখানে আমি দেখিয়ে দিলাম এই মেডিসিনটি, এটি একটি হোমিও কফ সিরাপ, এটি একটি হোমিও কফ সিরাপ ড্রপ, আমেরিকান হোমিও ল্যাবরেটরির তৈরি ওষুধ। তো এই মেডিসিনটি জানলে আশ্চর্য হবেন, আমি থাম্বনেলে যেটা দেখিয়েছি, অনলি 18 রুপিস দাম, মাত্র 18 টাকা, আমাদের ভারতীয় মুদ্রায় মাত্র 18 টাকা দাম। এবং এটি খুবই এফেক্টিভ, আমি নিজে এটি ফলপ্রদ পেয়েছি, অত্যন্ত এফেক্টিভ এই মেডিসিনটি। তো এই ছিল আজকের ভিডিও, আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার নতুন নতুন তথ্য নিয়ে অবশ্যই দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।